আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এদিকে আমাদের এখানের অবস্থা এরকম, গতকাল থেকে স্নোস্টর্ম শুরু হয়েছিল আর এখন হচ্ছে আমাদের সকাল 10টা বাজে। তো এখন আমি একটু বাইরে বের হলাম, বের হয়ে দেখলাম এই অবস্থা। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগবে। অনেক স্নো পড়েছে আর 1 ফুটের উপরে পড়বে, এখনো হাফওয়ে অলমোস্ট হয়ে গেছে, তো 1 ফুটের উপরে হবে। তো এখন এই অবস্থা, বাইরে বের হতেই এত স্নো, আর স্নোর সাথে সাথে বাতাসের ঝাপটা, একটু দাঁড়ানো মুশকিল হয়ে পড়লো। তারপরেও কয়েক মিনিট আমি দাঁড়ালাম শুধু এই ভিডিওটা করার জন্য। তো এর বেশি আর দাঁড়াতে পারিনি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি বাইরে বের হয়ে যেটা দেখলাম, একেবারেই ভুতুরে নগরীর মতো, কোথাও কোনো মানুষ নাই। আর স্নো তো হেভি স্নো পড়তেছে, তার সাথে সাথে অনেক বাতাস। আর সাধারণত স্নো পড়ার সাথে সাথেই অল্প থাকতে মানুষ ক্লিন করতে বের হয়, অল্প থাকতে একটু ক্লিন করে নেয়, নয়তো ডিফিকাল্ট হয়ে যায় ক্লিন করা। কিন্তু আজ কোনো মানুষ নাই, কারণ হেভি স্নো পড়তেছে, তার সাথে সাথে অনেক বাতাস। তো আমি বেশ কিছুক্ষণ এখানে কয়েক মিনিটই থাকলাম, আর কোনো মানুষই দেখতে পেলাম না। শুধু একজন মানুষ বের হয়ে স্নোটা দেখলো, দরজা খুলে তারপর ভিতরে ঢুকে পড়লো আমার সামনে হাউসে। এই হলো আমাদের আজকের স্নোস্টর্ম, আর এভাবে পড়বে আগামীকাল পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে।